মেডিসিন ইনফরমেশন বিডি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, আসছে সামনে ঠান্ডা সিজন। এই ঠান্ডা সিজনে যাদের সাধারণত খুসখুসে কাশি রয়েছে বা কাশির সাথে কফযুক্ত রয়েছে বা কফযুক্ত কাশি বা দীর্ঘদিন ধরে কাশি রয়েছে, এই কাশি নিরাময়ের জন্য আজকে এই ভিডিওটি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। এবং আপনাদের যার ঘরে যারা ওষুধ সেবন করে বা আপনারা যারা ওষুধ সেবন করেন, এই ওষুধের বিভিন্ন প্রকার ওষুধের পরিচিতি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সাধারণত খুসখুসে কাশি দূর করার জন্য আজকে আমরা যে ওষুধটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে তুসপেল। এই তুসপেল হচ্ছে একটি সিরাপ জাতীয় ওষুধ এবং এই তুসপেল ওষুধটি প্রস্তুত করে থাকে বাংলাদেশের অন্যতম সুনামধন্য ফার্মাসিউটিক্যালস বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস। সাধারণত এই তুসপেল সিরাপটি সাধারণত কাজ করে যে সমস্ত ব্যক্তিদের সাধারণত শুষ্ক কাশি রয়েছে, এই শুষ্ক কাশি দূর করার ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে। পাশাপাশি যাদের ঠান্ডাজনিত শ্বাসতন্ত্রের সংক্রমণ রয়েছে, অর্থাৎ যাদের সাধারণত গলা ব্যথা রয়েছে, এই গলা ব্যথা দূর করার ক্ষেত্রেও সাধারণত এই তুসপেল ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। এছাড়াও যাদের দীর্ঘদিন ধরে কাশি রয়েছে, খুসখুসে কাশি বা কাশির সাথে অর্ধেক কফ বাইরে বের হয় এবং বাকি অর্ধেক কফ ভিতরে রয়ে যায়, এই কফযুক্ত কাশি দূর করার জন্য এই তুসপেল ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। এই তুসপেল ওষুধটি যখন সেবন করা হয়ে থাকে তখন সাধারণত ভিতরে যে কফ রয়েছে এই কফ সহ সাধারণত এই কাশি নিরাময় করে এবং কাশির সাথে এই কফ বাইরে বের করে দেয় এই তুসপেল সিরাপটি। অর্থাৎ যাদের দীর্ঘদিন ধরে খুসখুসে কাশি রয়েছে বা সাধারণত এই ঠান্ডাজনিত সমস্যার কারণে গলা ব্যথা বা যাদের কাশি রয়েছে কফযুক্ত কাশি রয়েছে, এই কফযুক্ত বা স্লেম্বাযুক্ত কাশি দূর করার জন্য এই তুসপেল ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। এবার আসি এই তুসপেল ওষুধটি সেবন করার নিয়ম। সাধারণত এই তুসপেল ওষুধটিতে শক্তিশালী উপাদান থাকার কারণে 12 বছর বয়সের নিচে যারা রয়েছে তারা এই ওষুধটি সেবন করতে পারবেন না। 12 বয়সের উপরে যাদের বয়স তারা সাধারণত এই তুসপেল ওষুধটি সেবন করবেন এবং প্রাপ্তবয়স্করা সাধারণত 2 চামচ করে প্রতি 6 ঘন্টা পর এই ওষুধটি সেবন করতে পারবেন। এবং এই ওষুধটি যদি আপনি নিয়মিত সেবন করতে পারেন তাহলে আশা করি খুব সহজেই আপনার যে খুসখুসে কাশি রয়েছে বা কফযুক্ত বা স্লেম্বাযুক্ত কাশি রয়েছে বা ঠান্ডাজনিত কাশিজনিত কারণে যে গলা ব্যথা রয়েছে তা সহজেই দূর হবে। সাধারণত এই তুসপেল সিরাপটি সেবনের ফলে আপনার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ঝিমঝিম ভাব বা মাথা ব্যথা, পরিপাকতন্ত্রের গোলমাল বা তন্দ্রাচ্ছন্ন ভাব বা ঝিমুনি ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এছাড়াও যাদের এই সমস্ত পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেবে তারা এই ওষুধটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে সেবন করতে হবে এবং এই ওষুধটি সেবন করা বন্ধ করে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে। এবং যাদের সাধারণত হাঁপানি রয়েছে বা হৃদরোগ রয়েছে বা বৃক্ক অথবা যকৃতের সমস্যা রয়েছে তারা সাধারণত এই সিরাপটি সতর্কতার সাথে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। এবং যে সমস্ত মায়েরা সাধারণত গর্ভ অবস্থায় রয়েছে তারা এই ওষুধটি বা সিরাপটি যে কোনোভাবেই হোক সেবন করবেন না এবং অবশ্যই যদি সেবন করতে হয় সেই ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে সেবন করতে হবে। সাধারণত এই তুসপেল ওষুধটি একটি কাচের বোতল বা 100 ml কাচের বোতল এবং যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 85 টাকা। আপনার নিকটস্থ যে কোনো ওষুধ অথবা ফার্মেসি শপে আশা করছি এই তুসপেল ওষুধটি বা সিরাপটি আপনি পেয়ে যাবেন। এই তুসপেল ওষুধটি বা সিরাপ সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন অথবা জিজ্ঞাসা থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।